সরস্বতী পূজার সকাল, ফুলের গন্ধে ভরে গেছে স্কুলের উঠোন। সবাই বই খাতা সাজাচ্ছে, আর এক কোণে চুপচাপ বসে আছে একটা ছোট সবুজ তোতা পাখি। চোখ বন্ধ করে তোতা পাখিটা ভাবল, মা, আমাকে টপার করো না, শুধু শেখার আনন্দটা দাও। মনে হল অক্ষরগুলো যেন ডানা মেলে উঠছে। বিদ্যাটা আজ আর ভয়ের নয়, বিদ্যার সাথে বন্ধুত্বের শুরু। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।